আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা দেখব কিভাবে আমরা এই টাইপের ইমেজগুলোকে রিস্টোর করতে পারি। সর্বপ্রথম আমরা ফটোশপে চলে যাব এবং ফটোশপে গিয়ে ওপেন মেনু, ফাইল মেনু থেকে ওপেনে ক্লিক করে আমাদের যেই ছবিটি আমরা রিস্টোর করতে চাই সেই ছবিটি আমরা নিয়ে নিব। ছবিটি নেওয়ার পর আমরা এর বাড়তি অংশটুকু পার্সপেক্টিভ ক্রপ ব্যবহার করে কেটে নিলাম। ছবিটি ক্রপ করার পর আমরা চলে যাব ইমেজে। তারপর ইমেজ থেকে আমরা অ্যাডজাস্টমেন্ট টুলে ক্লিক করব। অ্যাডজাস্টমেন্টে ক্লিক করার পর ওইখানে আমরা লেভেল নামের একটি অপশন পাবো। তো লেভেল নামের অপশনে ক্লিক করলে লেভেলের উইন্ডোটি খুলে আসবে। লেভেল উইন্ডোতে 3 নাম্বার যে আইড্রপার টুলটি আছে ওই আইড্রপারটি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা আমাদের ফাইলের সবচেয়ে ডার্ক পোর্শন যেটি আছে সেটিতে ক্লিক করব। ডার্ক পোর্শনে ক্লিক করার পর আমরা রেজাল্টটি এরকম দেখতে পারব। তো আমরা এখন আমাদের প্রয়োজন অনুসারে ছবি যেহেতু এখন অনেকটা হোয়াইট হয়ে গেছে এর জন্য আমরা একটু অ্যাডজাস্ট করে নিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কিন্তু কালারটা অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি আইড্রপার টুলস দিয়ে আমি কিন্তু আমার কাঙ্ক্ষিত রেজাল্টটি এনে ফেলেছি। তারপর আমি ওকেতে প্রেস করব। ওকেতে প্রেস করলে আমাদের ইমেজটি কিন্তু অলমোস্ট রিস্টোর হয়ে যাবে। এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইমেজটিতে অনেক ডার্ক কিছু দাগ রয়েছে, ওইগুলোকে আমি ইরেজার টুল ব্যবহার করে ইরেজ করে নিব। ইরেজ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে লেখাগুলো কিন্তু একটু হালকা চলে আসছে। এই জন্য আমরা বার্ন টুলটি ব্যবহার করব। তো আপনারা টুলবারের ঠিক এই জায়গায় বার্ন টুলটি পেয়ে যাবেন। তো বার্ন টুলে ক্লিক করব। ক্লিক করার পর আমরা লেখাগুলোকে একটু বার্ন করে নিব। আপনারা যতটুকু আপনাদের বার্ন করার প্রয়োজন হয় ততটুকু আপনারা বার্ন করে নেবেন। এখানে আরো কিছু ডার্ক লাইন রয়ে গিয়েছে, সেই জন্য আমি ইরেজ টুল ব্যবহার করে ডার্ক লাইনগুলোকে ইরেজ করে নিলাম। আপনারা এখন লক্ষ্য করলে দেখতে পাবেন যে পূর্বের ছবিটি কেমন ছিল আর আমাদের কাজ করার পর ছবিটির রেজাল্ট কেমন হয়েছে। তো আপনারা কিন্তু এইভাবে টুলগুলো ব্যবহার করে কিন্তু আপনাদের ফাইলগুলা বা ছবিগুলাকে রিস্টোর করে নিতে পারেন একদম। আশা করি সকলের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।